আজ 25শে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। রবীন্দ্রনাথের জন্মদিন আজকে তো আমরা অনেক নাচ গান কত কিছু করি। জোড়াসাঁকোর বাড়িতে যখন উনি ছিলেন, একবার জন্মদিনে বাড়ির ছোটরা কিভাবে তার জন্মদিন পালন করেছিল সেই গল্পটা তোমাদের বলি। বাড়ির ছোটরা সেদিন ঠিক করলো তার কাছে যাবে। ছোটরা তখন রবীন্দ্রনাথকে ডাকতো কর্তা বাবা বলে। বাড়ির অন্য বড়রা একটা ব্যবস্থা করলো সুন্দরভাবে সাজিয়ে সেই জন্মদিনটা করার। গোল গোল কাঁচের শিশিতে পদ্ম ফুলের কুঁড়ি বসানো। সেই বাচ্চারা সেদিনকে সকালবেলা মুখ হাত ধুয়ে পরিষ্কার কাপড় পরে এসেছে, কারণ ফুল ভরা শিশিটা হাতে নিয়ে শাড়ি বেঁধে যেতে হবে ও বাড়ির তেতলার কর্তা বাবার কাছে। সেই বাড়ির একজন ছোট বাচ্চা মোহনলাল গঙ্গোপাধ্যায়, তিনি লিখছেন, কর্তা বাবা বিদেশ ঘুরে সবে জোড়াসাঁকোয় এসে পৌঁছেছেন। সকালবেলায় তার অভিনন্দনের এই আয়োজন। পদ্মের কুঁড়ি বসিয়ে দিয়ে সেই শিশির রং এমন সুন্দর হলো, স্ফটিকের ফুলদানিতে অমনটি হতো কি না সন্দেহ। একদল ছেলে মেয়ে শাড়ি বেঁধে বেরুলো এই নিয়ে প্রভাত সূর্যের আলোয় 5 নম্বর বাড়ি থেকে 6 নম্বর বাড়ির দিকে। সিঁড়ি বেয়ে বেয়ে তারা উঠল 3 তলায়। দেবদূতের মতো ছিল সে বাচ্চারা, জানো তো। এবারে পশ্চিমের ঘরে, যেখানে কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার বই কোলে নিয়ে বসেছিলেন, বাচ্চারা সেই অর্ঘ্য মানে সেই যে শিশির মধ্যে ফুলের কুঁড়ি রয়েছে, সেটাই হচ্ছে অর্ঘ্য, সেটাই হচ্ছে উপহার। সেইটা নিয়ে সেই ছোট দেবদূতের মতো শিশুরা কবিকে প্রণাম করে নিঃশব্দে ফিরে এলো। সেখানে কিন্তু কোনো গান হলো না, বক্তৃতা হলো না, নাচ হলো না। চুপচাপ করে তারা গিয়ে সেটাকে দিয়ে ফুল দিয়ে প্রণাম করে চলে এলো। এইটা কিন্তু তাদের রবীন্দ্রনাথ ঠাকুর খুব পছন্দ করেছিলেন। আর তার যখন শেষ জন্মদিন 1941 সাল, 80 বছর বয়স, সেই জন্মদিনে তিনি একটি কবিতা লিখেছিলেন। সেই কবিতাটা তোমাদের পড়ে শোনাই। আমার এই জন্মদিন মাঝে আমি হারা, আমি চাহি বন্ধুজন যারা, তাহাদের হাতের পরশে মর্তের অন্তিম প্রীতিরসে নিয়ে যাব জীবনের চরম প্রসাদ, নিয়ে যাব মানুষের শেষ আশীর্বাদ। শূন্য ঝুলি আজিকে আমার দিয়েছে উজাড় করি, যাহা কিছু আছিল দিবার, প্রতিদানে যদি কিছু পাই, কিছু স্নেহ, কিছু ক্ষমা, তবে তাহা সঙ্গে নিয়ে যাই। পাড়ের খেয়ায় যাব যবে, ভাষাহীন শেষের উৎসবে। ওই মহামানব আসে, ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে। ওই মহামানব আসে, সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক। এলো মহাজন্মের লগ্ন, এলো মহাজন্মের লগ্ন। আজি আমার রাত্রির দুর্গতরণ যত ধূলি তলে হয়ে গেল ভগ্ন। উদয় শিখরে জাগে মা ভই নবজীবনের আশ্বাসে। জয় জয়
আকাশে